আসসালামু আলাইকুম। ইঞ্জিন ব্লক ফেটে পিস্টন কানেক্টিং রড বের হয়েছে। এই যে দেখেন আপনারা, এটা কেন হয়েছে, কি কারণে হতে পারে, যদি আপনারা জানান আমাকে একটু ভালো হবে। প্লিজ দয়া করে জানান। এই যে দেখুন, সবই ঠিক আছে। এই যে বিয়ারিং ধরেছি, এই যে বিয়ারিং, এই দেখেন। প্লিজ আমাকে একটু জানান প্লিজ।